এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। বরাবরের মতন আমি জান্নাত মজুমদার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল নো ফিল্টার ননসেন্স থেকে। আজকে আমি আপনাদের অনেক কিউট একটা প্রোডাক্ট দেখাবো যেটা আপনাদের ইনডোরের যে কোনো পরিবেশকে অনেক সুথিং এবং রিফ্রেশিং করে তুলবে। আজকের এই প্রোডাক্টটা অনেকের পছন্দ নাও হতে পারে, কেউ কেউ এটা দরকারি কিনবে, কেউ কেউ আবার দরকার ছাড়াও কিনতে পারে। আজকের প্রোডাক্টের নাম হলো আল্ট্রাসনিক ইউএসবি কালারফুল হিউমিডিফায়ার CM9। এই প্রোডাক্টটা আপনারা ঘর সাজানোর জন্য ব্যবহার করতে পারেন, তাছাড়াও রাতের বেলা বেডসাইড ল্যাম্প হিসেবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্ট একটা ছোট্ট কিউট বম যেটা সাইলেন্টলি কাজ করে কোনো প্রকার অ্যানোয়িং সাউন্ড ছাড়াই। এই হিউমিডিফায়ারটার কাজটাই হলো ঘরের ভিতরে আর্দ্রতাটা একটা লেভেলে রাখা। যেমন ধরেন যারা লং টাইম এসি রুমের মধ্যে থাকেন তারাই অ্যাকচুয়ালি এটা বেস্ট ইউজটা করতে পারবেন। একটু খেয়াল করলে দেখতে পারবেন আমরা লং টাইম এসি রুমের মধ্যে থাকলে আমাদের চারপাশে কেমন যেন একটা শুষ্ক ভাব ফিল করি। তাই এসি অন থাকা অবস্থায় এই হিউমিডিফায়ারটি যদি আপনার আশেপাশে রেখে দেন তাহলে এটা রুমের মধ্যে এক ধরনের জলীয় বাষ্প প্রোভাইড করে, যার কারণে চারপাশে আর কোনো রকমের শুষ্ক ভাব অনুভব হয় না। শুধু তাই না, মানুষ অনেক টাকা খরচ করে এক একটা সেন্টেড ক্যান্ডেল কিনে। এই হিউমিডিফায়ারটা আপনার সেই খরচটাও বাঁচিয়ে দিবে, কারণ আপনি এই হিউমিডিফায়ারটিতে আপনার পছন্দের সেন্টেড লিকুইড পানি দিয়ে মিক্স করে ইউজ করতে পারবেন। বরাবরের মতন এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন গিজমোস গিকের আউটলেটে। ওদের সব লোকেশনটা হলো খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে পাকা মসজিদ মার্কেটের নিচ স্তরে 44 নম্বর দোকান। তাছাড়া আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেতে চাইলে ওদের ফেসবুক পেজে নক করতে পারেন। ওরা অল ওভার বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকে। আপনাদের সুবিধার জন্য ওদের সব লোকেশন এবং ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রিপশন বাটনে প্রেস করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।